Hello students. Hello my dear sweet little good learners. How are you all? How are you all? Fine, isn't it? Yes, I hope all of you are very fine. My dear students of class 1. Today I take a class English about C sound. So, welcome to our today's class at Shishu Batayon. My dear student, today's at first we hear an interesting song. So let's. Who is wearing a cap? I am wearing a cap. You are wearing a cap. We all are wearing a cap. What is the color of your cap? White cap, red cap, black cap, green cap. Caps, caps, so many caps. Who's making that noise? Where are the noises coming from? Maybe they're coming from the top of the tree. Let me have a look. What is the color of your cap? White cap, red cap, black cap, green cap. Caps, caps, so many caps. So my dear students, কেমন লাগলো তোমাদের? প্রথমে একটি সুন্দর মজার একটি সং দিয়ে আমরা আমাদের ক্লাস শুরু করলাম। সো মাই ডিয়ার স্টুডেন্টস, টুডেস আমরা আজকে শিখব কি? সি সাউন্ড। কি শিখব বলো তো? সি সাউন্ড। ওকে, ওয়ার্ডস বিগিনিং উইথ সি। আমরা সি সাউন্ড আজকে শিখব, কিভাবে সি উচ্চারণ করতে হয়, প্রোনাউন্সিয়েশন করতে হয়, আমরা সেটি শিখব। ওকে, সো চলো আমরা দেখি আর শিখি। ঠিক আছে, আমি ফাইলটা Okay, let's welcome to our class, today's class, and I am with you, Shirin, assistant teacher, Rambhadripur Government Primary School from Phulbari, Dinaspur, and especially class 1, especially class 1 students. Welcome to our class, and today we discuss about English subject. So আমরা আজকে কিছু শব্দ উচ্চারণ শিখব এবং সি সাউন্ড শিখব। সো look and think, look at the screen and think. What they are called? এগুলোকে কি বলে? মাই ডিয়ার লিটল লার্নার্স, হোয়াট দে আর কল্ড। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এগুলোকে কি বলে তোমরা জানো তো, তাই না? এগুলো হচ্ছে কি? লেটার। সো হোয়াট কাইন্ডস অফ লেটার? এটা কোন লেটার? দিস ইজ সি। সরি, এখানে বি আছে, এখানে সি হবে। দিস ইজ সি লেটার, দিস ইজ সি।
capital and small both letters are here. So look and listen to the carefully. My dear students, which picture is this we see? Yeah, এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে বিড়াল, তাই না? এটা বিড়াল, এটা টুপি। সো এইটাকে আমরা ইংলিশে কি বলছি? ক্যাপ অ্যান্ড ক্যাট। সো এখানে আমরা সি এর উচ্চারণটা দেখি। ওকে, সি খ, সি খ, সি খ, খেপ, সি খ খেপ, সি খ খ্যাট, খেপ খ্যাট। বলো সি খ, সি খ খেপ, সি খ খ্যাট, খেপ খ্যাট। My dear students, say with me, cap, cat, cap, cat. Okay, cap, cat. C for খ, উচ্চারণটা কি হবে? C for খ। This is the letter of C and it's funny C. So it's a capital letter. C pronunciation কি হবে বলো তো? খ। C for খ, C খ, C খ। তোমরা আমার সাথে বলো C খ, capital letter. This is C, small letter. This is a small letter. C pronunciation কি? খ, C খ। তোমরা আমার সাথে বলবে C খ। Again is C, capital letter, capital C and a small c, capital C and a small c. Pronunciate the letter with me. C খ, C খ, C খ। আমরা এখানে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দেখতে পাচ্ছি। সি এর ক্ষেত্রে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার একদম সেম দেখায়। তো হচ্ছে এখানে কোনো পার্থক্য নেই, শুধু ছোট আর বড়। সো অন্য লেটারগুলোর মধ্যে যেমন একটি আকৃতির পরিবর্তন হয়ে যায়, সি এর ক্ষেত্রে সেটি নেই। সো আমরা দেখতে পাচ্ছি এখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার অ্যান্ড স্মল লেটার সেম। সো আমরা আমাদের হচ্ছে উচ্চারণটা, সি এর উচ্চারণটা কী পড়ছি বন্ধুরা? সি ফর খ, সি খ। যদি আমরা সিতে খ্যাট, সি এ টি বলি তাহলে সেটা উচ্চারণ হবে খ্যাট, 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 সি খ। তোমরা আমার সাথে বলো সি খ, সি খ। ওকে, থ্যাংক ইউ। Look, listen and say. Here is C, the letter of C, and with C we see a card. C car, C car. So কি বলছে দেখি এখানে? কার চলে গেল। Again C come in and we see এখানে টুপি দেখতে পাচ্ছি, মাথায় আমরা দিই তাই না? মাথায় দেওয়া টুপি। তো এখানে আমরা এগেইন আমরা হচ্ছে সেই ওয়ার্ডটা দেখতে পাচ্ছি সি এ পি, খ্যাপ। আমরা কি উচ্চারণ করব? সি খ অ্যান্ড সি এ পি, খ্যাপ, সি খ অ্যান্ড সি এ পি, খ্যাপ। আমরা কি উচ্চারণ করব বন্ধুরা? খ্যাপ, সি খ অ্যান্ড সি এ পি, খ্যাপ। তোমরা আমার সাথে বলো সি এ পি, খ্যাপ। বারবার বললে, প্র্যাকটিস করলে তারপরে তোমাদের সঠিক শব্দটি, উচ্চারণটি আসবে। সো আমরা এই লেখাতে যাব, তার আগে আমরা আরও কিছু ওয়ার্ড সাউন্ড হচ্ছে আমরা উচ্চারণ করে দেখি, ঠিক আছে? সো এখানে আমরা দেখতে পাচ্ছি সি, সি লেটার আমরা দেখতে পাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি একটি ক্যাকটাস। সো আমরা এই উচ্চারণটা কিভাবে করব? ক্যাকটাস যদি বলতে যাই তাহলে ওখানেও আমাদের সি এর ব্যবহার আছে। তো সি ফর খ, সি এর সাউন্ড হচ্ছে খ, খ। তো আমরা যখন ওয়ার্ড উচ্চারণ করব তখন সেখানে কিভাবে উচ্চারিত হবে? ক্যাকটাস।
তোমরা এই গাছটি হচ্ছে একটি ক্যাকটাস গাছ, ওকে। সেটা হচ্ছে আমরা ইংরেজিতে লিখতে গেলে আমাদের সি এর ব্যবহার আছে। সো তখন আমরা কিভাবে উচ্চারণ করব? ক্যাকটাস, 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 ক্যাকটাস। তোমরা আমাদের সাথে বলো, আমার সাথে বলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্যাকটাস, সে উইথ মি, ক্যাকটাস। সি খ অ্যান্ড দিস ইজ দ্য ক্যাকটাস, ক্যাকটাস, ওকে। আমরা নেক্সট একটি দেখি, সি খ অ্যান্ড দিস ইজ ক্যাবেজ, সি খ অ্যান্ড দিস ইজ ক্যাবেজ, সি খ অ্যান্ড দিস ইজ ক্যাবেজ। তোমরা আমার সাথে বলো, ক্যাবেজ, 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 সি খ অ্যান্ড দিস ইজ ক্যাবেজ, ওকে। অ্যান্ড সি খ দিস ইজ কেক, সি খ দিস ইজ কেক, সি খ দিস ইজ ক্যান্ডেল, সি খ দিস ইজ কেক, সি খ দিস ইজ ক্যান্ডেল, okay. সি খ দিস ইজ cat, সি খ দিস ইজ cat, সি খ দিস ইজ cat, সি খ দিস ইজ cat. My dear students, CAT, what's the pronunciation? Cat, cat. Pronunciation কি হবে? cat হবে না, cat. সি খ and pronunciation CAT, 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 cat. তোমরা আমার সাথে বারবার বলবে সি and C for cow. So C তে খ and cow উচ্চারণ হবে খাও, C খ and C, this is cow, C খ, this is cow, cow. And this is C letter and C খ from this is carrot, this is carrot, this is carrot, this is carrot, okay. And C খ and this is camera, C খ and this is camera, C খ and this is camera. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চারণগুলো ভালোভাবে শিখে নিয়েছো না? হ্যাঁ, আমরা সি উচ্চারণ তাহলে কিভাবে করব? সিতে খ উচ্চারণ করতে হবে, সিতে খ। অ্যান্ড যখন আমরা ওয়ার্ড উচ্চারণ করতে যাব তখন আমাদের সেটি খ ধরে উচ্চারণ করতে হবে। ক্যামেরা, খ্যাট, ক্যাবেজ, ক্যারোট, ক্যান্ডেল, কেক, এইভাবে, ঠিক আছে? তোমরা তাহলে উচ্চারণটি এইভাবে এখন থেকে করবে। সো আমরা এখন কি করব বন্ধুরা? আমরা দেখবো, এখানে দেখো, লুক, লিসেন অ্যান্ড সে অ্যান্ড ট্রেস ইন দ্য ইয়ার, ট্রেস ইন দ্য ইয়ার। হ্যাঁ, তো এখানে বলছে যে ছি, আমরা দেখতেছি ছি এর উচ্চারণ হচ্ছে খ, খ, সি খ। তোমরা বলো আমার সাথে, সি খ, সি খ। অ্যান্ড কীভাবে সিটা লিখতে হয়? সিটা কীভাবে লিখতে হয় বন্ধুরা? প্রথমে আমরা এই যে এখানে তীর চিহ্ন দেখিয়ে দিয়েছি, এখান থেকে এইভাবে গোল করে এই নিচ পর্যন্ত নিয়ে আসতে হয়। তো আমরা ইংরেজি ছি লেখা তো জানি, তাই না? তোমরা অনেক গুড স্টুডেন্টস, আমরা ছি লেখা জানি। এখান থেকে উপর থেকে শুরু করে নিচে এইভাবে গোল করে আনতে হয় সি। তো দেখি এখানে আর কি আছে। আমরা হচ্ছে হ্যাঁ, সি এগেইন, আমরা সি ফর খ অ্যান্ড খ্যাট দেখতে পাচ্ছি, আমরা খ্যাট দেখতে পাচ্ছি, সি, সি খ্যাট, সি খ্যাট। আমরা আর কি দেখি, এখানে কি আছে? লুক, লিসেন অ্যান্ড ট্রেস ইন দ্য ইয়ার। এগেইন উই সি স্মল লেটার সি, খ অ্যান্ড কীভাবে লিখতে হয়? যেহেতু আমরা আগেই বললাম সি হচ্ছে স্মল অ্যান্ড ক্যাপিটাল, সেম হচ্ছে আকৃতি, আমাদের কোনো পরিবর্তন নাই এই সি এর ক্ষেত্রে। অন্য লেটারগুলোতে যেমন পরিবর্তন থাকে, সি এর ক্ষেত্রে তেমন পরিবর্তন নাই। তো সো আমরা সি লিখবো এভাবে, উপর দিয়ে শুরু করে নিচে এভাবে গোল, এই যে পেটের জায়গাটা গোল হবে, তারপর এখানে একটু হচ্ছে শুরু হয়ে এটা গোল হয়ে যাবে। সো আমরা লিখে দেখব, অবশ্যই লিখে দেখব। এবার আমরা আমাদের বইয়ের হচ্ছে 9 পেজ, ওপেন অ্যাট পেজ 9, ওপেন অ্যাট পেজ 9, সরি এখানে 5 দেওয়া আছে, দিস ইজ রং। ওপেন অ্যাট পেজ 9। দেখো, আমরা তখন যে পড়াগুলো হচ্ছে আমরা ছবিগুলো দেখলাম আমাদের স্ক্রিনে, তোমাদের বইয়েও কিন্তু সেগুলো দেওয়া আছে। দিস ইজ ক্যাপ, দিস ইজ খ্যাট, দিস ইজ ক্যাপ অ্যান্ড দিস ইজ খ্যাট। তো
তো এখানে আমাদের আর কি বলেছে, আমাদের হচ্ছে লেখার কিভাবে আমাদের লিখতে হবে। এই যে ফাঁকা জায়গায় দিয়েছে, তোমাদের বইয়ে চাইলেও তোমরা পেন্সিল দিয়ে তোমরা লিখতে পারো, কারণ পেন্সিল হচ্ছে ভুল হলে সেটা মিশিয়ে আবার সুন্দর করে লেখা যায় এবং হচ্ছে অপরিষ্কার হয় না। সো পেন্সিল দিয়ে বইয়ে যদি লিখতে চাও বইয়ে লিখবে, এবং কিভাবে সি লিখতে হবে সেটি হচ্ছে এখানে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা সি লেখা শিখব, আমরা উচ্চারণটা শিখলাম, সাউন্ড শিখলাম, এবার আমরা সি লেখাটাও শিখব। সো এখানে দেখো, এখানে তোমাদের একটি আমরা কি রেখেছি, এখানে ম্যাচিং ম্যাচিং রেখেছি। তো আমরা জানি সি সি খ্যাপ খ্যাপ, সি খ্যাট খ্যাট, দুইটি হচ্ছে মিলবে, সি ফর খ্যাট, সি ফর ক্যাপ, একই। সো সি খ্যাপ, তোমরা বলো সি খ্যাপ অ্যান্ড সি খ্যাট। ওকে, এবার হচ্ছে ম্যাচ দ্য পিকচার উইথ দ্য লেটার্স, আমরা C for cat and cat, this is C for cap, cat and cap, cat and cap. সো তোমাদেরকে উচ্চারণটা বারবার সুন্দর করে হচ্ছে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, যাতে করে তোমরা একদম অভ্যস্ত হয়ে যাও এই সি এর উচ্চারণে, ঠিক আছে। চলো এবার আমরা কিন্তু লিখব। ওকে, ছি খ খ, ছি খ খ, ছি খ খ, খ্যাপ খ্যাট, আমরা এগুলো পড়লাম তাই না। এবার আমরা কি করব বলো তো, আমরা লিখব। তাহলে লেখার ক্ষেত্রে আমাদের ইংলিশ খাতায় আমরা দেখি এভাবে 4টা টান থাকে, সরি ছোট বড় হয়ে গেল, আমরা উপরের এটি ধরবো না। ওকে, সো কিভাবে আছে দেখো, দেখো সি কিভাবে আছে, এইভাবেই আমরা হচ্ছে লিখব, ঠিক আছে। চলো লিখি। তাহলে আমাদের যে 4টি হচ্ছে, আমাদের খাতায় 4টি লাইন আছে, সে এইভাবে আমাদের লিখতে হবে। উপরের এই যে নিচের লাইনটি স্পর্শ করবে না, ঠিক আছে, নিচের লাইনটি স্পর্শ করবে না। উপরে 3টি লাইন জুড়ে সি লেখা হবে। আমি অন্য কলম দিয়ে লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে সুন্দর। উপরে 3টি লাইন জুড়ে সি, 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 ঠিক আছে। এটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এটা হচ্ছে স্মল লেটার, ঠিক আছে। স্মল লেটারটা কিন্তু মাঝখানে চলে গেছে, আর এই ক্যাপিটাল লেটার এটা হচ্ছে 3টা মিলে হয়েছে, ঠিক আছে। সো আমরা স্মল লেটারটাও এখন প্র্যাকটিস করব। ওকে, সো স্মল লেটারটা এইভাবে সেই মাঝখানে শুধু হবে, শুধু মাঝখানে সি খ, সি খ। আর ক্যাপিটাল লেটারটা কিভাবে হচ্ছে, এই 3টি লাইন মিলে হচ্ছে, দেখো 3টি লাইন মিলে সি খ, সি খ, সি খ। বুঝতে পেরেছো? আমরা তাহলে সি এর প্রোনাউন্সিয়েশন শিখলাম, আর সি কিভাবে লিখতে হয় স্মল অ্যান্ড ক্যাপিটাল লেটার সেটা শিখলাম। ওকে, এবার আমরা দেখি কি আছে আমাদের স্ক্রিনে। এবার আছে সেট, প্রেস অ্যান্ড রাইট। এখন আমরা ওই যে হচ্ছে যে আমাদের গ্যাপ আছে, ফিল ইন দ্য গ্যাপ, সেখানে আমাদের কি বসবে, সি লেটার অবশ্যই বসবে। তো সি লেটারটা আমরা হচ্ছে যেমন লেখা শিখলাম, এখানে হচ্ছে সেই সি লেটারটা লিখে সেই গ্যাপটা পূরণ করতে হবে। সো এখানে কি হবে, সি সি সরি
দেখো এখানে পূরণ হয়ে গেছে সি খ্যাপ সি খ্যাপ সি খ্যাট সি খ্যাট খ্যাপ খ্যাপ খ্যাট খ্যাট। সো এবার আমরা রাইট নন কার্সিভ স্মল লেটার, আমরা স্মল লেটার লেখা শিখে গেছি না? হ্যাঁ শিখে গেছি, আমরা স্মল লেটার শিখে গেছি। দেখো এখানে আমরা শিখেছি সি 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 অ্যান্ড সি। সো মাই ডিয়ার স্টুডেন্টস, খাতা ভর্তি করে তোমরা বাসায় কী করবে বলো তো? এই থ্রি লেটারটা লিখবে, ঠিক আছে? সো তাহলে থ্যাংক ইউ সো মাচ ফর স্টে উইথ আস অ্যান্ড আই হোপ তোমরা ক্লাসটি এনজয় করেছো মাই ডিয়ার লিটল লার্নার্স। নো মোর টুডে, আজকে আর নয়। সি ইউ এগেন নেক্সট ক্লাস, দেখা হবে নতুন কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, গুড বাই অ্যান্ড টাটা।